বড় করে বান। দাদা ছোট বান্ধব কেন, বড় কর। যার যার অবস্থানে দাঁড়াই আছে, এই সইরা গেল। কে কোন জায়গায় বানবে এটা যার যার জানা আছে। এই যে এইখানে বাঁধে, ও সারার পরই এইখানে এসে দাঁড়ায়। যে কোনো জিনিস অভ্যাস করলে হয়ে যায় দর্শক। একটু বড় কর, একটু বড় কর, একটু বড় কর। তাহলে বান্ধব কি তুই এটা? বাইরে বইও না, তুমি বাইরে না। আমি তো বাইরে দোয়া। 10টার ভিতরে একটা পালের ভিতরে বা 10টার ভিতরে একটা না একটা বদমাইশ থাকে। এই হলো সেই বদমাইশ। নিচে নামাই দিয়ে না ছাগল খাইবে কেমনে ঘাস। এনে রশিটা কই? এনে রশিটা করছো কি? বান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই ছাগল দুটা দর্শক খুব হিংসা। ওরা করে কি, একজনের দেখা দেখে হিংসা করে খায়, মিল নেই। অবশ্যই একজনের দেখা দেখি খাইলে বেশি খায়, ভালো খায়। এ দর্শক নিজের খাবারটা পুঞ্জি করে রাখে, পরের খাবারের প্রতি লোভ। এ যাইয়া অন্য যার খাবার আছে সব খাবার খায়, নিজের খাবারের কাছে কারো যাইতে দেয় না। এই আমাদের পটল। পটল কি করে, আলাদা করে ওনার কোনো খাবার দেওয়া হয় না। উনি আস্তে আস্তে করে ওনার মায়ের কাছে যায় না, অন্য অন্য ছাগলের কাছে যাইয়া খায়।
এই বিশেষ করে তার সাথে পাড়াটার সাথে খুব সম্পর্ক ভালো। পাড়া বলতে যমুনা, যমুনার সাথে খুবই ভালো সম্পর্ক। যমুনারে সুযোগ দেয় খাওয়ার জন্য।